यूट्यूब चैनल अंकन गुरु ऑफिशियल बंधुसकल आज एक नतुन भिडियो लैसो भिडिओ आपनर तो अपनी क्या अपना इ खजना मानने खजना अनलाइन माध्यम क्या मानने परशोध कर सीटर ऊपर अपना आज भिडिओ बनबो लैस तो गाइस अपने जिको ब्राउजार ओपेन कर लो ब्राउजार ओपेन कर लिख अपनी आर टी पी एस ये मार ये टाइप कर सार्च कर दी सार्च करारे एने इंटरफेस आ तक यू प्रथम लिंक सब आर टी पी एस आसाम स्टेट पोर्टल यू सैड क्लिक करूट क्लिक करे अपना एने इंटरफेस आपनर नतुन लिंक एक्टिवेट कर सेवा सेतु नाम ये अपना आगत आपनर आर टी पी एस सार्विस यार नतुन यू सेवा हेरी कर सेवा सेतु योगे अपनी अनल खजना परशोध कर पड़े कि प्रथम बार आज खजना परशोध करें रेजिस्ट्रेशन कर लगे रेजिस्ट्रेशन कर पाशते आनी अपना खजना परशोध कर जार नाम माटि जार नाम अपना माटि और पट्टादार है पट्टादार नाम रेजिस्ट्रेशन कर लगे रेजिस्ट्रेशन कर पाशत अपनी खजना परशोध कर पड़े तो सही क्षेत्र आज प्रथम रेजिस्ट्रेशन कर लगे तो अपना यह सार्विस ओपेन हर लगे अपना एने इंटरफेस आए सब तीन सार्विस अपना दी सिटीजन सार्विस बिजनेस सार्विस और यूटिलिटी सार्विस तो अपनी सिटीजन सार्विस क्लिक कर सिटीजन सार्विस क्लिक करे अपना एने इंटरफेस आए सिटीजन सार्विस की सेवा आज सेवा प्रत्येक नाम क्या अपना इतना जनेर एडभार्टाइजमेंट बोर्ड क्राइट अफ हेन्ड मैंने एलटमेंट सार्टिफाइड कपि टू पीओटी पट्टा एने गोटेबूर काम आज आपनर जोक बसुंधरा टू पॉइंट वन तो आसे कि तर कटाम काम बंध कर दिले कटाम काम ए चलि मैंने जोक मैंने सरकारी माटर काम आज सीट टोटली बंध हो गल कि जोक म्यादी पट्टार माटि है सीकटा अलरेडी काम चलि तो अपनी इतना आम कि बर्तमान इ खजना मैं खजना केशोध कर इंटरफेस आत लाइस चाहिए सार्च बार इतने क्लिक ना नेक्स्ट विचार विचार समय लगे तो अपनी डायरेक्ट सार्च बार इतना क्लिक कर खजना को टाइप कर इ खजना टाइप करे अपना एने इतना सब अपना इ खजना इ खजना टाइप करे इ खजना डिपार्टमेंट अफ रेवेन्यू एंड डिजास्टर मैनेजमेंट तो अपनी राइट साइड सब प्रोसीड कर ऑप्शन आज है प्रोसीड ऑप्शन क्लिक कर इतना क्लिक करे सब ये इंटरफेस आज अपना गोटे इतने लिखा इ खजना क्यों परशोध कर ना अपना इतना लिखा रिक्वायरमेंट की लगे अपना लेटेस्ट लास्ट लैंड रेवेन्यू रिसीप्ट मैं फर्स्ट टाइम खजना एप्लिकेशन करें मैंने यू खजना दिन अपना एप्लिकेशन मैं निजर आई डी जेनेरेट कर लगे और सभी आई डी जेनेरेट कर फर्स्ट टाइम अपना लास्ट रेवेन्यू रिसीप्ट मैं लास्ट खजना रिसीप्ट अपनी कैसे दी है रिसीप्ट लगे अपनी हमको 2020, 2019, 2020, 2021, 2022, 2023 जैसे दी से अपना लास्ट खजना रिसीप्ट लगे और मैं सीखने लगे फार्ष्ट और इतना फीज दी अपना सार्विस चार्ज से 30 रुपीज मैंने पी एफ और फेरी सेंटर अपना सार्विस सेंटर और एक पार प्रिंटिंग चार्ज 10 रुपीज 5 रुपीज एक कन्फ्यूशन फीज 10 रुपीज तो अपना अपना यू फीस पे कर फर्स्ट टाइम हेरी करें एप्लाई बटन क्लिक कर एप्लाई बटन क्लिक करे नतुन इंटरफेस ओपेन हम अपना जो आर टी पी एस सार्विस बसुंधरा आर टी पी एस ऑफिशियल वेबसाइट है अपना प्रथम जो वेबसाइट आसे इतना सब अपना इतना लग इन कर फर्स्ट टाइम कारण तो अपना फर्स्ट टाइम जो फोन नम्बर आज है फोन नम्बर इतना टाइप कर मैं मोर फोन नम्बर टाइप कर टाइप कर पास अपनी सब अपना कैप्चार कोड ऑप्शन आज है कैप्चार कोड तो इतना अपनी पुट कर दी कैप्चार कोड पुट करे अपनी अपना कैप्चार कोड पुट कर पास सेंड ओटीपी क्लिक कर सेंड ओटीपी क्लिक कर लगे अपना मोबाइल ओटीपी जा ओटीपी चाय पे अपनी इतना बक्स फिलअप कर दी मैं ओटीपी मैं फिलअप कर ओटीपी फिलअप करे नेक्स्ट अपना एने ऑप्शन आईटे ऑप्शन क्लिक करे अपना यह पपअप इतना अपनी स्किप नाउ क्लिक कर स्किप नाउ क्लिक करे एने अपशन आत निजर डकुमेंट अपना भोटर आई डी सरी पान कार्ड और आधार कार्ड दिए अपना भेरिफिकेशन कर लगे हाँ अपना जो आधार कार्ड ना तेने पान कार्ड दी भेरिफिकेशन कर लगे जो आधार कार्ड आसे मोर मत आधार कार्ड हमें बेसि बेस्ट हम अपना जो आधार कार्ड आसे अपना इतना यू प्रथम चेकबुक क्लिक कर आधार नम्बर तो मैं भेरीफाई और जो अपना आधार कार्ड ना आई डोंट हेव आधार क्लिक कर पे इतना अपना पान नम्बर मार और इतना अपना फर्स्ट नेम जो अपना मिडिल नेम आज मिडिल नेम और लास्ट नेम मार पे अपनी इतना भेरीफाई लगभग
যেহেতু মোৰ পান সরি আধার কার্ড আছে, গতিকে মই আধার নম্বরটি ইয়াত পুট করিম। আই হ্যাভ আধারত এই প্রথম বক্সত চেক করে পেলাই ইয়াত মই নিজের আধার নম্বরখন ইয়াত পুট করে আছো। মই নিজের ইয়াত আধার নম্বরখন মই পুট করে আছো, আপনি আপনার আধার নম্বরখন ইয়াত পুট করিব। আধার নম্বর পুট করার লগে লগে আপনি ইয়াত চাব ভেরিফাই আধার কার্ড অপশন আছে, এই এইটো ইয়াত ক্লিক করে দিব। ইয়াত ক্লিক করার লগে লগে আপনার এনেকুৱা এটা অপশন আহিব, ইয়াত আপনার আধার রেজিস্ট্রেশন মোবাইল নম্বর একটা 6 ডিজিটের ওটিপি যাব, সেই ওটিপিখন ইয়াত পুট করে দিব। আপনার আধার রেজিস্ট্রেশন মোবাইল নম্বর আপনার ওটিপিখন গৈছে, সেই ওটিপিখন চাই চাই আপনি এইটো জায়গাত আপনি পুট করে লব। আধার ওটিপিখন পুট করার লগে লগে আপনি ইয়াত ভেরিফাই অপশন আছে, ভেরিফাই অপশনত ক্লিক করব। ভেরিফাই অপশনত ক্লিক করার লগে লগে অকমান ওয়েট করব, আপনার সার্ভারের উপর ডিপেন্ড করে আপনার সাইটখন চলি আছে, যেহেতু নতুন সাইটখন ওপেন হয়েছে। তো ইয়াত দেখা গৈছে আপনার আধার অথেন্টিকেশন সাকসেসফুল ভেরিফাই হয়ে গেছে। ইয়াত ভেরিফাইয়ের লগে লগে আপনি ইয়াত চাব আপনার ইয়ার ফটো আর ডেট অফ বার্থ ওলাই গেছে। আপনার ইয়াত আপনার ফটো ওলাব, ইয়াত আবার ডেট অফ বার্থ যখন আছে এই ডেট অফ বার্থটা ওলাই যাব। তারপর আপনি নেক্সট বটনত ক্লিক করব। নেক্সট ক্লিক করার লগে লগে আপনি ইয়াত এই ল্যান্ড ডিটেলস অপশন আহিব। আপনার মাটির যোনটো মানে যত মাটি আছে আপনার যে নাই তার গোটেবো ডিটেলস ইয়াত মানে পুট করব লাগিব। পুট করার লগে লগে আপনার ডিটেলস গুলো আহিব। প্রথমতে ইয়াত দিছে আপনার চুজ ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্ট কোনটো ডিস্ট্রিক্ট আপনার মাটিখন আছে সেই এরিয়াটো আপনি প্রথমতে চুজ করিব। আপনার মই ডিস্ট্রিক্টখন চুজ করে আছো। তারপর নেক্সট আছে আপনার সার্কেল অফিসার, আপনার যোনখন ডিস্ট্রিক্ট দিছে সেইটো ডিস্ট্রিক্টৰ আন্ডাৰত আপনার কোনটো সার্কেলত আপনার মাটিখন আছে সেইটো আপনার প্রথমতে চেক করব লাগিব, মানে চুজ করব লাগিব। যেহেতু মোর সাইদ ডিস্ট্রিক্ট আছে, মই সাইদ ডিস্ট্রিক্টত মই ক্লিক করেছো। নেক্সট আপনার গাঁও নে শহর, আপনার শহর এলাকাত মাটি আছে না গাঁও গ্রাম্য এলাকাত, আপনার শহর যদি আর্বন আর গ্রাম্য যদি রুলার আপনি ইয়াত ক্লিক করব। নেক্সট আপনার ইয়াত এনেকা যেতে ইয়াত ক্লিক করব, ইয়াত আপনার গাঁৱৰ পৰা ডিটেইলছবোৰ ইয়াত ওলাই যাব, কোনটো গাঁৱত কিমান গাঁও আছে আপোনাৰ সেইটো এলেকাত গোটেইবোৰৰ নাম গাঁৱখনৰ নাম ওলাব। আৰু যদি আপুনি বিচাৰিবলৈ অসুবিধা হৈছে তেনেহ'লে আপুনি ইয়াত ৰাইট ছাইডত চাব গাঁৱৰ আখৰৰ প্ৰথম লেটাৰখন দিয়া আছে, আপুনি গাঁওখনৰ প্ৰথম লেটাৰখন ইয়াত ক্লিক কৰি ল'ব। চাব আপোনাৰ গাঁওখনৰ আপোনাৰ সেইটো আখৰৰ যিমানবোৰ গাঁও আছে ওলাই যাব। আপুনি নিজৰ গাঁওখন চিলেক্ট কৰি ল'ব। তাৰপিছত তলত চাব আপোনাৰ চুজ পাৰ্টনাৰ টাইপ, পাট্টা নম্বর আর পাট্টাদার নেম। ফার্স্টত আপনি পাট্টা টাইপ সিলেক্ট করব। আপনার পাট্টা টাইপ মানে আপনার মাটিখন একসনা হয় না মেয়াদী হয় খেরাজ মেয়াদী হয় সেটা আপনি সিলেক্ট করে লব। যেহেতু মোট খেরাজ মেয়াদী গতি মানে খেরাজ মেয়াদী টাইপ আপনার পাট্টা সিলেক্ট করেছো। নেক্সট আছে আপনার পাট্টা নম্বর, পাট্টা নম্বরটা আপনার যখন খাজনা রসিদ আছে সেই খাজনা রসিদতে আপনার পাট্টা নম্বর লেখা আছে, আপনার সেই পাট্টা নম্বর চাই চাই আপনি ইয়াত টাইপ করে দিব, নহলে আপনি ইয়ার বিচারি উলিয়াই লব। যেহেতু আপনার টাইপ করার কারণে মই সাজেস্ট করে আছো আপনার সোনকালে হব, তো আপনার টাইপ করে লব। টাইপ করার লগে লগে চাব এফালে হয়ে যাব। আপনার নেক্সট আইকনার আছে চুজ পাট্টাদার নাম, তো পাট্টাদার নাম সেইটো পাট্টাত আপনার জীবনজনের নাম আছে গোটেবোৰ নাম ওলাই যাব। আপনার পাট্টা যোন আপনার নাম যেটা হয় আপনি ইয়াত সিলেক্ট করে লব। তারপর আপনি এড ল্যান্ড ডিটেলসত ক্লিক করব। এড ল্যান্ড ডিটেলস ক্লিক করার লগে আপনার মাটির তথ্যসমূহ ইয়াত পুট হয়ে যাব। যদি আপনার সেইখন গাঁৱত বা অন্য গাঁৱত আপনার যদি আৰু মানে মাটি আছে বেলেগ পাট্টাত তাহলে আপনি সেম প্রসেসত আপনার পৰা মানে সেম প্রসেস করে পেলে আপনি নিজের এরিয়াটো চুজ করে লব। আর যদি তারপর ইয়াত আকৌ কোশ্চেনত ক্লিক করে পেলে আপনার নতুন পাট্টার নম্বরটো টাইপ করে পেলে আপনি নেক্সট পাট্টাটো এড করে লব। এড করার পর আবার সেম আপনার ইয়াত আবার পাট্টাদারের নামটো চুজ করব লাগবে, আপনার নেক্সট পাট্টাদারের নামখন চুজ করে লব আর এড ল্যান্ড ডিটেলসত ক্লিক করব। তারপর চাব ইয়াত মানে যিমানবোৰ আছে আপনি আপনি এটা দুটা তিনটা চারিটা যিমানটো আছে ইয়াত আপনি এড করব পাৰিব। তারপর আপনি নেক্সট বটনত ক্লিক করব। নেক্সট বটনত ক্লিক করার লগে লগে আপনি ইয়াত এনেকুৱা এটা ইন্টারফেস আহিব। আপনি এইটো তথ্যটো এবার চাই লব যে কারেক্ট হয়েছে না, যদি কারেক্ট হয়েছে ওকে ক্লিক করে পেলাই তারপর চাব ইয়াত আপনার পাট্টাদার সেভ ডিটেলস সাকসেসফুলি হয়ে গেছে, আপনার পাট্টাদার ডিটেলস সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তাহলে আপনি ইয়াত ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার লগে লগে আপনার এনেকুৱা এটা ডিটেলস আহিব, অ্যাপ্লিকেন্ট ডিটেলস যোন এপ্লাই করে আছে তার গোটেবোৰ ইয়াত ডিটেলস আহি গৈছে। ইয়াতে আপনার ইংরাজিত নামকেইটা লিখাই আছে, আপনি ইয়াত অসমীয়াত নামবোৰ টাইপ করব।
আপনার যোনখন ইয়াত ইংরাজীত নাম আছে সেই নামখিনি আপনি অসমীয়াত টাইপ করিব। তো বলো গাইজ, মই এইটো আপনার এই ফর্মটো আপনি ফিল আপ করে আছো বর্তমান, চেঞ্জ করে লোক পারিব। তারপর আপনি এই নেক্সট বাটনত ক্লিক করব। নেক্সট বাটনত ক্লিক করার লগে সেম আর এবার আপনি কনফার্মেশনের কারণে আহিব। এইটো তথ্যপুর আপনি যে পোর্ট করে এইটো শুদ্ধ নে, যদি শুদ্ধ হয়েছে আপনি এডিট করে লোক পারিব, আর যদি ভুল হয়েছে, যদি শুদ্ধ হয়েছে তেনহলে একো নাই, ওকে করে পেলাই নেক্সট বাটনলে আগবাড়ি যাব। তারপর যেতে আপনি হয়ে যাব, তারপর ইয়াত আহিব আপলোডেড ডকুমেন্ট। আপনি যেমন ডাক নম্বর পাট্টার নম্বরটা আপনি এপ্লাই করেছে সেই পাট্টার খাজনা রসিদসমূহ আপলোড করে দেব। যদি আপনি একটা পাট্টাতে সকলো খাজনা রসিদব আছে, খাজনা নম্বরবর ডাক নম্বরবর আছে, তাহলে আপনি একটা খাজনা রসিদে আপনি গোটেইবর আপলোড করে দেব। তারপর আপনি নেক্সট বাটনত ক্লিক করব। নেক্সট বাটনত ক্লিক করার আগতে আপনার কনফার্মেশনের কারণে আকো বিচারিব, আপনি আকো এবার কনফার্মেশন করে লব, ওকে করে পেলায়। ওকে করার লগে লগে আপনার নেক্সট চাব ডকুমেন্ট এড সাকসেসফুলি অপশন আহিব। তারপর নেক্সট বাটন আপনি ক্লিক করব। চাব আপনার নেক্সট বাটন ক্লিক করার লগে লগে এনেকুৱা এটা আকো এটা ইন্টারফেস আহিব। ইয়াত চাব আপনার মানে যিমানবোৰ আপনি তথ্য আগতে পুট করে গেলে ইয়াত গোটেইবোৰ তথ্য ইয়ার বিবরণ ওলাই যাব। আপনি এবার চেক করে লব। তারপর ইয়াত একসেপ্ট বাটনত ক্লিক করে পেলাই এই চেকবক্স ক্লিক করে পেলাই ফিনিশত ক্লিক করব। এই ক্লিক করার লগে লগে আপনার এনেকুৱা ইন্টারফেস আহিব। আপনার যোন আবার পেমেন্ট সেকশনের আছে, আপনার ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করবেন আপনার আপনার 10 rupees একটা ফি কাটব লাগবে, যোন কনভার্সেশন ফি হয় সেই ফিটো করব আপনার। তো এড করব আমার আপনার এই আপনার এক্সিস পে দ্বারা, এক্সিস ব্যাঙ্কের ইজি পে দ্বারা আপনার পেমেন্ট হয়, আপনার এগ্রি করে পেলায় পেমেন্টটা কনফার্ম করে লব। আপনার জিআরএন নম্বর এনেকুৱা ওলাব, ইয়াত আপনি ওকে করে লব। তারপর আপনার এনেকুৱা ইন্টারফেস এটা আহিব, ইয়াত টার্মস এন্ড কন্ডিশনত ইয়াত একসেপ্ট করব। তারপর আপনার যে আপনি ইউপিআই দিয়ে করবেন, ইউপিআই, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, নেট ব্যাঙ্কিং, যোন মানে যে প্রক্রিয়ায় করব বিচার আপনি সেই প্রক্রিয়ায় করব পারিব। মই ইন্টারনেট ব্যাঙ্কিং দ্বারা করে আছো। আপনি ইন্টারনেট ব্যাঙ্কিং ক্লিক করার পিছত আদার ব্যাঙ্কত ক্লিক করে আপনার নিজের পেমেন্ট কমপ্লিট করে লো পারিব। গতি মই নিজের পেমেন্ট ফুলি হয়ে গেল। পেমেন্ট কমপ্লিট করার পিছত আপনি ওয়েট করব। ওয়েট করার লগে আপনার একটা জিআরএন একাউন্ট নম্বর জেনারেট হব। এই এখানে আপনার এপ্লিকেশন একাউন্ট নম্বর এখন আপনার ইয়াত আপনার 300 days কৈছে। আপনার 300 days মধ্যে ভিতর একসেপ্ট হয়ে যাব গে পেলায়। 15 days ভিতর দিয়া আছে, 15 days ভিতরতে আপনার এখন এপ্রুভেল হয়ে যাব। এই এপ্রুভেল হওয়ার পাছতে আপনি আপনার খাজনাখন পে করব। ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করার কারণে মানে এই 1 year বাবে এখন আপনার হয়ে যাব। তো আপনি এখন ডাউনলোড করে লব। ডাউনলোড করার তলতে অপশন হবে, তো 3টা অপশন আছে। আপনি প্রিন্ট ইংলিশ একাউন্ট ক্লিক করে পেলায় আপনার আইডি আপনি সেভ করে লব পারিব বা প্রিন্ট আউট করব পারিব। তো গাইজ, ইমানটাই আসলে আজির ভিডিও। আপনি যদি মোর চ্যানেলত প্রথমবার আহিছে তেনে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবলৈ নাপাহৰিব। ধন্যবাদ।